বাড়ির খাবারে একটা আলাদাই মজা আছে, তাই না? রেস্টুরেন্টে সাজানো প্লেট যতই সুন্দর হোক, ঘরোয়া খাবারের মতো সেই আরাম কিন্তু মেলে না। ঘরোয়া খাবারের সঙ্গে যে শান্তি, যে আবেগ থাকে তা অন্য কোথাও পাওয়া যায় না। একটা বাড়ির রান্নাঘরের আসল জাদু লুকিয়ে থাকে তার গন্ধে, স্বাদে আর তৃপ্তির হাসিতে। আর যখন দুপুরবেলা গরম ভাতের পাশে ঝলমলে লালচে রঙের চিকেন কষা হাজির হয়, তখন আর কিছুই চাই না। আজ আমি বানাবো একদম পারফেক্ট ঘরোয়া স্বাদের চিকেন কষা। কম মশলায়, কম ঝামেলায়, অথচ স্বাদে অতুলনীয়। এই চিকেন কষা কোনো ঝকঝকে রেস্তোরাঁর পদ নয়, এটা সেই রান্না যা ঘরোয়ার সাথে ভরপুর, যেখানে মসলার প্রতিটি স্তরে মায়ের হাতের ছোঁয়া, ধৈর্য আর ভালোবাসা মিশে থাকে। নমস্কার, আমি তনুশ্রী, আর আপনারা দেখছেন তনুর রান্নাঘর। এই রেসিপিতে আমি কম ঝামেলায় বানাবো একদম পারফেক্ট চিকেন কষা, যা খেয়ে আপনিও বলতে বাধ্য হবেন, বাহ, একদম ঘরের মতো। খাওয়ার আগে শুধু সাবধান, গন্ধে খিদে এমন লাগতে পারে যে রান্না শেষ হওয়ার আগে প্লেট নিয়ে হাজির হয়ে যাবেন। গরম ভাত, লুচি বা পরোটা যার সঙ্গেই খান না কেন, এই চিকেন কষার প্রেমে পড়ে যাবেন। তাই আর দেরি না করে দেখে নিন পুরো রেসিপি, আর এমন আরো মজাদার সহজ রান্নার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখানে 1 কেজি চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নার আগে এই ধাপটা খুব জরুরি, কারণ চিকেন ঠিকমতো পরিষ্কার না হলে রান্নার স্বাদেই তার প্রভাব পড়ে। এবার আমি ম্যারিনেট করব, যাতে মশলা ভালোভাবে মিশে গিয়ে স্বাদটা আরো গভীর হয়। তার জন্য চিকেনের মধ্যে স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1/2 চা চামচ জিরে গুঁড়ো, 1/2 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 টেবিল চামচ সরষের তেল দিয়ে দিচ্ছি। এবার সবকিছু একসঙ্গে হাত দিয়ে ভালো করে মেখে নেব, যাতে প্রতিটা টুকরোতে মশলা ভালোভাবে লেগে যায়। এখন এটাকে অন্তত 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে মশলাগুলো মাংসের ভেতরে ঢুকে গিয়ে স্বাদ আরো ভালো হয়। আপনি যদি একটু বেশি সময় রাখতে পারেন তাহলে আরো ভালো, কারণ ম্যারিনেশনেই কিন্তু চিকেন কষার আসল ম্যাজিক। এবার আমি রান্নার জন্য মশলা তৈরি করে নেব, কারণ চিকেন কষার আসল স্বাদ কিন্তু ঠিকঠাক মশলা বানানোর মধ্যেই লুকিয়ে থাকে। তার জন্য আমি নিয়েছি 3টে মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজ কিন্তু এই রেসিপির প্রাণ। এটা ঠিকমতো কাটা আর কষানো না হলে ঝোলের স্বাদটা ঠিক আসবে না। তাই পেঁয়াজগুলোকে খুব ভালো করে মিহি করে কুচিয়ে নিলাম, যাতে রান্নার সময় একদম সুন্দরভাবে কষে গিয়ে ঝোলে মিশে যায়। এরপর নিয়েছি একটা বড় সাইজের টমেটো। এটাকেও ছোট ছোট টুকরো করে কেটে রাখছি, যাতে রান্নার সময় তাড়াতাড়ি গলে গিয়ে ঝোলে মিশে যায়। এই পেঁয়াজ আর টমেটো কিন্তু শুধু স্বাদই বাড়াবে না, চিকেন কষার ঝোলকে একটা সুন্দর রং আর গভীরতাও দেবে। এবার মশলার একটা পেস্ট বানিয়ে নেব, যা চিকেন কষার আসল স্বাদ নিয়ে আসবে। তার জন্য নিয়েছি 30 কোয়া রসুন, 2 ইঞ্চি আদা, 4টে কাঁচা লঙ্কা, 2টো শুকনো লঙ্কা আর কিছু গোটা গরম মশলা, ওই যেমন দারচিনি, লবঙ্গ, এলাচ। সবকিছু একসঙ্গে বেটে নিলেই তৈরি হয়ে যাবে মশলার পারফেক্ট পেস্ট, যা চিকেন কষায় দারুণ ঝাঁঝ আর গভীর স্বাদ দেবে। এবার একটি কড়াই গরম করে নিলাম, তারপর দিলাম পরিমাণ মতো সরষের তেল। চিকেন কষার আসল স্বাদ কিন্তু সরষের তেলেই আসে। এই তেলটা মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে একটা দারুণ অ্যারোমা তৈরি করে, যা পুরো রান্নার স্বাদ কয়েক গুণ বাড়িয়ে দেয়। তাই ঠিকঠাক স্বাদ পেতে সরষের তেলকেই সেরা অপশন হিসেবে বেছে নিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে প্রথমেই ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা। ছোট্ট একটা উপকরণ, এর সুগন্ধ কিন্তু পুরো রান্নায় একটা অন্যরকম গভীরতা এনে দেবে। তেজপাতা দেওয়ার সাথে সাথেই মশলার একটা মিষ্টি গন্ধ আসতে শুরু করলো। এরপর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজ যত ভালো করে কষানো হবে, ঝোলের স্বাদ কিন্তু ততটাই গভীর হবে। ধৈর্য ধরে মাঝারি আঁচে পেঁয়াজটাকে ভাজতে হবে, যতক্ষণ না সেটা হালকা বাদামি হয়ে আসছে। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, যা ঝোলের রং আর স্বাদ দুটোকেই দারুণ প্রভাব ফেলবে। হলুদটা ভালোভাবে কষাতে হবে, যাতে কাঁচা গন্ধ না থাকে। এবার একটা খুন্তি দিয়ে ভালো করে নেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি, যেন সমস্ত ফ্লেভার একসাথে মিশে যায়। পেঁয়াজটা একদম পারফেক্ট ভাবে ভাজা হয়ে গেছে। এখন সুন্দর একটা ক্যারামেলাইজড কালার চলে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা মশলার পেস্ট, যার মধ্যে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এবার সবকিছু একসঙ্গে ভালোভাবে নেড়ে কষিয়ে নেব। এই ধাপে কিন্তু ধৈর্য ধরতেই হবে। মশলাটা যত ভালো কষানো হবে, রান্নার স্বাদটাও কিন্তু ততটাই গভীর হবে। মাঝারি আঁচে ধীরে ধীরে মশলা কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না তেল ছাড়তে শুরু করে। মশলাটা একদম পারফেক্ট ভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, মানে স্বাদ একদম জমে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেন দেওয়ার পর সাথে সাথে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব, যাতে প্রতিটা টুকরোতেই মশলা ভালোভাবে লেগে যায়। এবার মাঝারি আঁচে কিছুক্ষণ নাড়তে থাকবো, যাতে চিকেনটা হালকা ভাজা হয় আর মশলার স্বাদ ভালোভাবে ঢুকে যায়। এরপর ঢেকে দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে চিকেন থেকে জলটা বেরিয়ে আসে, আর সেটাই মশলার সাথে মিশে দারুণ একটা ঘন ঝোল তৈরি করবে। মাঝে মধ্যে ঢাকনা খুলে একটু নেড়ে দেবো, যাতে নিচে না লেগে যায়। এইভাবে ধীরে ধীরে কষতে থাকলেই চিকেন হবে একদম রসালো আর সুগন্ধে ভরপুর। এবার ঢাকনা খুলে দেখলাম চিকেন থেকে জল বেরিয়ে এসেছে, আর মশলার সাথে মিশে ঝোলটা ঘন হয়ে উঠেছে। গন্ধেই বোঝা যাচ্ছে স্বাদ একেবারে জমে যাচ্ছে। এখন আঁচ একটু বাড়িয়ে নিয়ে ভালো করে নেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে মশলাটা ভালোভাবে চিকেনের সাথে মিশে যায় আর ঝোলটা আরো গাঢ় হয়। এই ধাপে মাংসটা ধীরে ধীরে নরম হয়ে যাবে, আর মশলায় তেলও পুরোপুরি ছেড়ে আসবে। যদি দেখেন ঝোল একটু কম হয়ে গেছে বা আরো ঝোল চাই, তাহলে সামান্য গরম জল দিয়ে মিশিয়ে নিতে পারেন। তবে বেশি জল দিলে কিন্তু কষার সেই ঘন স্বাদটা নষ্ট হয়ে যাবে, তাই যতটুকু দরকার ততটুকুই দেবেন। চিকেনটা একদম পারফেক্ট ভাবে কষানো হয়ে গেছে, মশলার তেলও সুন্দরভাবে উপরে উঠে এসেছে, মানে স্বাদ একেবারে জমে গেছে। এবার শেষ মুহূর্তে টাচ দিতে হাত ভরে কুচি করে রাখা ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতা শুধু সৌন্দর্যের জন্য নয়, এর ফ্রেশ গন্ধ পুরো রান্নার স্বাদ আরো বাড়িয়ে দেবে। ঢাকনা দিয়ে আরো 2 মিনিট রেখে দেবো, যাতে ধনেপাতার মিষ্টি সুগন্ধ পুরো মশলার সাথে মিশে যায়।
এরপর গরম ভাত, পরোটা বা লুচির সাথে পরিবেশন করলেই একদম ঘরোয়া স্বাদের মজাদার চিকেন কষা, যা খাওয়ার পর মন বলবে আহা কি খেলাম। তাহলে কেমন লাগলো আমার আজকের রেসিপি? এমনই আরো সহজ, মজাদার আর ঘরোয়া রান্নার স্বাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের আরেকটি মজাদার ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।